এবারে বাণিজ্য মেলায় ক্রেতা দর্শনার্থীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে বাংলাদেশ স্কয়ার ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন কেন্দ্র, যেখানে ভাষা আন্দোলন, মহান মুক্তিযুদ্ধ ও ২৪-এর জুলাই গণঅভ্যুত্থানের আত্মত্যাগকে আগামী প্রজন্মের কাছে তুলে ধরা হচ্ছে। বিস্তারিত জানাতে মেলা প্রাঙ্গণ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন প্রতিনিধি হাসান মজুমদার বাবলু। বাবলু, আজ ক্রেতা দর্শনার্থীদের ভিড় কেমন দেখছেন, বিস্তারিত জানাবেন। টুম্পা, আজ কিন্তু মেলার ষষ্ঠ দিন। তো গতকালকে থেকে আজ মেলা প্রাঙ্গণে ক্রেতা দর্শনার্থীদের ভিড় কিছুটা বেড়েছে। আর আমি এই মুহূর্তে রয়েছি মেলা প্রবেশের ঠিক বাঁ দিকেই বাংলাদেশ স্কয়ার নামে একটি জায়গা মেলা কর্তৃপক্ষ করেছেন, যেখানে ভাষা আন্দোলন এবং ৭১-এর মুক্তিযোদ্ধা সহ ২৪-এর গণ অভ্যুত্থানের যে স্মৃতি বিজড়িত যে শহীদদের যে স্মৃতির সেই কাব্যগাথা, গল্পর কিছু ছবি এবং প্লে কার্ড, কিছু স্থির চিত্র তারা কিন্তু এখানে দিয়েছেন, এবং যে জায়গাটিতে কিন্তু তরুণ প্রজন্ম এসে তারা বিভিন্ন জায়গাগুলো দেখছেন, প্রদক্ষিণ করছেন এবং তারা ছবি তুলছেন। পাশেই কিন্তু রয়েছে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে একটি স্টল তারা করেছেন, জুলাই স্মৃতি ফাউন্ডেশনের। আমি যদি একটু আপনার মাধ্যমে দর্শকদের দেখাতে চাই যে এই স্টলটাও কিন্তু ২৪-এর জুলাই আন্দোলনে যে ধরনের যারা আত্মত্যাগ করেছেন, যারা নিহত হয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদের ছবি রয়েছে। এই ছবিগুলো কিন্তু এখানকার যে বিশেষ করে শিক্ষার্থী এবং তরুণ প্রজন্মরা কিন্তু এসছেন এবং তারা কিন্তু দেখছেন। পাশাপাশি যারা আহত হয়েছেন তাদেরও কিন্তু ছবি এবং তাদেরও কিন্তু বেশ গল্প কিন্তু রয়েছেন। তো আমি যদি একটু মেলা বা এই স্টলের যিনি রয়েছেন, আসলে আপনাদের উদ্দেশ্যটা কি এই যে স্টল করে? আসলে আমাদের উদ্দেশ্য এই জুলাইকে যাতে হচ্ছে এই প্রজন্ম এবং ভবিষ্যৎ প্রজন্ম ভুলে না যায়, যাতে এই জুলাইকে আবার পুনর্জাগরণ করা যায়, সেটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। আসলে শুনলেন যে এই জুলাই সিটি ফাউন্ডেশনের যে উদ্দেশ্য, তারা তরুণ প্রজন্মকে অর্থাৎ আগামী প্রজন্মকে জানানোর জন্য যে এই দেশের ২৪-এর গণঅভ্যুত্থানে যে শহীদরা তাদের রক্ত দিয়েছেন, তাদের তাজা রক্ত দিয়ে নতুন বাংলাদেশ গড়েছেন, এই বিষয়গুলো সহ যারা আহত হয়েছেন তাদের বিষয়গুলো জানানোর জন্য কিন্তু এই ফাউন্ডেশন তারা এই মেলা স্টল করেছেন বলে আমাদেরকে জানিয়েছেন। তো এই ছিল আসলে আমার কাছে এখান থেকে সবশেষ।